এটা সম্পূর্ণ টাচ, আপনি মানে হাত ছাড়াও ফোনের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। এটা 7 কেজি, এটার রেগুলার প্রাইস হচ্ছে 39,990 টাকা। এখানেও 10% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। এটা ডিজাইন অ্যাওয়ার্ড 2021 মানে 2021 সালে সেরা ডিজাইন অ্যাওয়ার্ড পাইছে। একদম প্যানেলটা হচ্ছে আপনার টাচ, ভিতরটা দেখেন মানে কত সুন্দর। ড্রাই হবে আপনার 90% পর্যন্ত। স্যামসাং এর যতগুলা ওয়াশিং মেশিন আছে সবগুলা 20 ইয়ার্স মোটর ওয়ারেন্টি পাবেন, 2 বছর হচ্ছে পার্টস এন্ড সার্ভিস। এখানে হায়ারের আরো দুইটা মডেল আছে, একটা হচ্ছে 9 কেজি ক্যাপাসিটি আর একটা হচ্ছে 10 কেজি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হোলসেল ইলেকট্রনিক্স সিটি শ্যামলী ব্রাঞ্চে। সো মূলত যারা আসলে একটু রিজনেবল প্রাইসে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনতে যাচ্ছেন এই ব্রাঞ্চ থেকে, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো আজকে আমরা ওয়ালটন, হায়ার, ওয়ারপুল, শার্প ব্র্যান্ডের যে সকল ওয়াশিং মেশিন গুলো রয়েছে এই সকল ব্র্যান্ডের ওয়াশিং মেশিন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের আসাদ ভাই। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো প্রথমে আমরা ওয়াশিং মেশিন কোনটা থেকে শুরু করব? আজকে আমরা আমাদের ডোমেস্টিক ব্র্যান্ড ওয়ালটন দিয়ে শুরু করব। মানে সাদা যে মন ভালো করার রং, এটা আপনি ওয়ালটন ওয়াশিং মেশিনটা দেখলে বুঝতে পারবেন। এত চমৎকার কালার করছে, এবং ওয়ালটন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এখন ডে বাই ডে অনেক মানে ইমপ্রুভ বা ডেভেলপ হচ্ছে। তার মধ্যে ওয়াশিং মেশিন কিন্তু অন্যতম। অ্যাজ ইউজুয়াল আপনার গ্লোবাল ব্র্যান্ডগুলোর ওয়াশিং মেশিনের সাথে কিন্তু আপনার ওয়ালটনের একটা কম্পেয়ার হয়। যারা ওয়াশিং মেশিন ব্যবহার করে ওয়ালটনের, তারা জানে যে এটা কি পরিমাণ ভালো একটা সার্ভিস দিচ্ছে। এখানে আমাদের কয়েকটা সাইজের আছে, যেমন এটা হচ্ছে 8 কেজি। 8 কেজি থেকে এটা 8 কেজি, এটা 7 কেজি, 6 কেজি। 8 কেজির ভিতরটা দেখেন মানে এত সুন্দর, মানে চমৎকার গর্জিয়াস একটা লুক। এখানে এটার মধ্যে আপনার সবগুলা ফিচার্স আছে। আপনি এটার মধ্যে ওয়াশ হবে প্লাস ড্রাই হবে, মানে এভরিথিং একটা ওয়াশিং মেশিনে যা যা করে সবগুলো। এবং এটাতে আপনি 5 ইয়ার্স মোটর ওয়ারেন্টি পাবেন। এটা 48,550 টাকা আমাদের রেগুলার প্রাইস। এটা আমাদের কাছ থেকে 7 দিনের অফারে কেউ যদি নিতে চায় তাহলে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট করা যাবে, এবং এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি এবং ফিটিংস ফ্রি পাবেন 7 দিনের জন্য। এটা 7 কেজি, এটার রেগুলার প্রাইস হচ্ছে 39,990 টাকা। এখানেও 10% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। ফ্ল্যাট ডিসকাউন্ট, হ্যাঁ ওকে। এটা 6 কেজি, এটা 35,250 টাকা দাম। এটা তো আপনি 10% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। 10% ফ্ল্যাট। এটা আমাদের ওয়ালটনের আরেকটা মডেল, এটা হচ্ছে ইনভার্টার সিরিজ আর কি। এটা 8 কেজি। হ্যাঁ, এটা হচ্ছে 12 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন। মানে ভিতরটা দেখেন এত সুন্দর, খুবই গর্জিয়াস, চমৎকার। এটা লুকিংটা অনেক সুন্দর। এটার রেগুলার প্রাইস 51,950 টাকা। এটাতেও আমরা 10% ফ্ল্যাট ডিসকাউন্ট করব। এটাতে 10% ফ্ল্যাট ডিসকাউন্ট। তারপর এখানে আমাদের ভীষণের 8 কেজি আছে। এটার আমাদের রেগুলার প্রাইস 55,900 টাকা। এটা আমাদের আরেকটা অন্যতম ডোমেস্টিক ব্র্যান্ড। এটাতেও আমরা আপনার ফ্ল্যাট 15% ডিসকাউন্ট করব। 15% ডিসকাউন্ট। ভীষণে 15% ডিসকাউন্ট পাবেন। ওকে। আর এটা আমাদের অন্যতম একটা গ্লোবাল ব্র্যান্ড স্যামসাং। এটা কিন্তু আপনার স্মার্ট ওয়াশিং মেশিন। এটাতে আপনি যদি দেখেন, হ্যাঁ এখানে ওয়াইফাই আছে। এটাতে আপনি ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, মানে অ্যাপস এর মাধ্যমে এটাকে কন্ট্রোল করা যাবে। এটা সম্পূর্ণ টাচ, আপনি মানে হাত ছাড়াও ফোনের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট অডিশন এটা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 58,900 টাকা। এটা আমরা আপনার ভিডিও দেখে 7 দিনের মধ্যে যারা ফোন দিবে তাদেরকে 6,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব। 6,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আর সাথে ডেলিভারি ফিটিংস ফ্রি তো থাকবেই। এই সেমটাই আপনার 9 কেজি হবে, 9 কেজি ক্যাপাসিটি স্যামসাং এর। এটা আমাদের রেগুলার প্রাইস 64,900 টাকা। এখানেও আমাদের ফ্ল্যাট 6,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর স্যামসাং এর ওয়ারেন্টি থাকছে কতদিন? এটা হচ্ছে 20 বছরের আপনার মোটর ওয়ারেন্টি থাকবে। আপনি যে দেখেন মানে স্যামসাং এর যতগুলা ওয়াশিং মেশিন আছে সবগুলা 20 ইয়ার্স মোটর ওয়ারেন্টি পাবেন, 2 বছর হচ্ছে পার্টস এন্ড সার্ভিস। আর আমাদের এখানে যতগুলা ওয়াশিং মেশিন আছে আমরা সবগুলাই হচ্ছে ফুল অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, এবং যে কোনো প্রবলেমে আপনি যদি ঢাকার বাইরেও থাকেন ফ্রি অফ কস্ট আপনি ওয়ারেন্টি পিরিয়ডে হোম সার্ভিস পাবেন। যে কোনো প্রবলেমে আপনার জাস্ট কোনো প্রবলেম হবে, আপনাদের যে ওয়ারেন্টি কার্ডটা দেওয়া হবে ওটার পিছনে হেল্পলাইন নাম্বার থাকবে, ফোন দিবেন বাসায় লোক চলে যাবে। এটা হচ্ছে 10.5 কেজি, চমৎকার একটা গর্জিয়াস লুকিং। এটা জাপান টেকনোলজি ইনভার্টার। আপনার স্যামসাং এর যেটা ছিল ওইটাও কিন্তু ইনভার্টারই ছিল, বিদ্যুৎ বিল কম আসবে। এটা ডিজাইন অ্যাওয়ার্ড 2021 মানে 2021 সালে সেরা ডিজাইন অ্যাওয়ার্ড পাইছে এটা। মানে এত সুন্দর সব, একদম প্যানেলটা হচ্ছে আপনার টাচ, এটা ভিতরটা দেখেন মানে কত সুন্দর। ড্রাই হবে আপনার 90% পর্যন্ত। 90%? হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল ফ্রন্ট লোডিং যেগুলো আছে সবগুলাই 90%, 85-95 পর্যন্ত আপনার ড্রাই করে। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস 72,000 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে আপনার 68,000 টাকা। ডিসকাউন্টে 68? হ্যাঁ 68, মানে 4,000 টাকা আপনি ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। এটা তো ইনভার্টার থাকছে না? হ্যাঁ, এটা জাপান টেকনোলজি ইনভার্টার। এই যে আপনি একটু দেখেন, আচ্ছা, বিদ্যুৎ বিল আসবেই না, একদম কম, 100 টাকা আসবে মাসে। এখানে হচ্ছে আরেকটা গ্লোবাল ব্র্যান্ড আছে আমাদের হায়ার।
হ্যাঁ, হায়ারের আপনার একটা অন্যতম স্পেশালিটি আছে, সেটা অ্যাজ ইউজুয়াল আপনার ওই যে শার্পের যেটা দেখালাম 10 ইয়ার্স মোটর ওয়ারেন্টি পাবেন, তারপরে স্যামসাং হচ্ছে 20 ইয়ার্স মোটর ওয়ারেন্টি পাবেন, আর হায়ার কিন্তু আপনাকে লাইফ টাইম মোটর ওয়ারেন্টি দিবে। লাইফ টাইম মোটর ওয়ারেন্টি মানে আপনি একটা ওয়াশিং মেশিন কিনলে আপনার কোনো টেনশন করতে হবে না, মানে যতদিন আপনার ওয়াশিং মেশিন থাকবে সব টেনশন ওয়াশিং মেশিন আর হচ্ছে তার কোম্পানি, আপনাদের আর কোনো টেনশন করতে হবে না। এটা লাইফ টাইম মোটর ওয়ারেন্টি। ইভেন আপনার এটাতে গরম পানির অপশন আছে, আপনি চাইলে গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। রাইট। ফ্রন্ট লোডিং অ্যাজ ইউজুয়াল সবগুলাতেই আপনার হট ওয়াটার সিস্টেম থাকে, স্যামসাং, শার্প, হায়ার সবগুলাতেই আছে। আচ্ছা। এটা লাইফ টাইম মোটর ওয়ারেন্টি। এটা ভিতরটা যদি একটু দেখাই, মানে চমৎকার, গর্জিয়াস। আপনি এটা মনে করতে পারেন যে আমরা যদি ঢাকার বাহিরে নেই, আমার বাসা যদি সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা হয়, তাহলে কি ওয়ারেন্টি পাবো কিনা? অবশ্যই ওয়ারেন্টি পাবেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যদি পারচেজ করেন, ওয়ারেন্টি পিরিয়ডে ফ্রি অফ কস্ট হোম সার্ভিস পাবেন। আপনার কোথাও নিতে হবে না, আপনার কোনো প্রবলেম হলে বাসায় লোক চলে আসবে। এখানে হায়ারের আরো দুইটা মডেল আছে, একটা হচ্ছে 9 কেজি ক্যাপাসিটি আর একটা হচ্ছে 10 কেজি। হ্যাঁ, অলমোস্ট সবগুলো ফিচার সেম। আপনার যেটা 9 কেজি প্রাইস 58,900 টাকা, এটাতে আপনার 5000 ডিসকাউন্ট করা যাবে। 5000 ডিসকাউন্ট করা যাবে 53,900 টাকায় মাত্র আপনি হায়ারের 9 কেজি ওয়াশিং মেশিন। 9 কেজি ওয়াশিং মেশিন, এটা তো এটা না, ব্ল্যাকটা? জি, এটা 53,900 টাকা কিন্তু আপনারা এটা পাচ্ছেন। 9 কেজি ক্যাপাসিটি। আর হচ্ছে 10 কেজি, এটার লুকিংটা দেখেন, এটা একটু মানে ইউনিক ডিজাইন, খুবই চমৎকার লুকিং। এটা ভিতরটা দেখেন, মানে খুবই সুন্দর। এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি সব ফাংশন দেওয়া আছে, আপনি যখন যেটা দিবেন, ব্ল্যাঙ্কেট, তারপরে জিন্স, তারপরে হচ্ছে আপনার বেবি কেয়ার, সব ও নিজের মতো করে ওয়াশ করে দিবে, ইভেন ড্রাইও করে দিবে। 80% পর্যন্ত, 90%, 95% পর্যন্ত ড্রাই করে দিবে। এটা আমাদের রেগুলার প্রাইস 64,900 টাকা। এটা আমরা আপনাকে 6,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করতে পারবো, ফ্ল্যাট 6,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। হায়ারের মতো একটা ওয়াশিং মেশিনের 6,000 টাকা ডিসকাউন্ট, মানে পাশাপাশি ডেলিভারি কি ফ্রি? ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ 7 দিনের জন্য ডেলিভারি। ফিটিংসটা সবসময় ফ্রি থাকবে, ডেলিভারিটা ফ্রি এই 7 দিনের জন্য। আমরা এখন হায়ারের মোস্ট পপুলার যেটা চাহিদা সম্পন্ন, মানে আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে সাদা মন ভালো করার রং, এটা দেখলে আপনার আবার সেই কথাটা মনে পড়বে যে সাদা আসলেই মন ভালো করার রং। এত গর্জিয়াস, এত সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার। এই 7 কেজি এই ওয়াশিং মেশিনটাও কিন্তু ইনভার্টার, মানে বিদ্যুৎ বিল আপনার আসবে না, আপনি ইউজ করবেন দেখবেন যে বিদ্যুৎ বিল আসছে না। এটা আমাদের রেগুলার প্রাইস 45,900 টাকা। এটা তো আমরা আপনার জন্য 3,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করতে পারবো। 3,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি, ফিটিং সম্পূর্ণ ফ্রি। জি, ওকে। তো এই শোরুমের অ্যাড্রেসটা একটু যদি বলতেন। আমাদের এটা হচ্ছে একদম পজ লোকেশন। এটা আপনার শ্যামলী স্কয়ার থেকে একটু পশ্চিম পাশে, শ্যামলী ক্লাব মাঠের পাশেই। আমাদের বিপরীত পাশে হচ্ছে এই পাশে প্রিন্স বাজার, এবং এইখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।